শুক্রবার অনেক ঢাকাবাসীর ঘুম ভাঙে এমন একটা টেক্সটে, আবার অনেকের ঘুম ভাঙে তীব্র কম্পনে। ভূমিকম্পটির মাত্রা রিক্টার স্কেলে ছিল 4.3 আর উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে মাত্র 42 কিলোমিটার দূরে দোহারে। ভূপৃষ্ঠ থেকে গভীরতা ছিল 10 কিলোমিটার। এই ঘটনার পর থেকে ঢাকাবাসী প্রায়ই এখন আতঙ্কে থাকে কখন এরকম আরেকটি টেক্সট আসে। আজকের পর্বে জানাবো বিশ্বের ভয়াবহ 5 ভূমিকম্পের কথা। সাথে আছে আমি মালিহা সুহরাওয়ার্দী। জিওলজি সায়েন্সের করা এক পরিসংখ্যান অনুযায়ী তালিকার প্রথম অবস্থানে রয়েছে চিলির ভালদিভিয়ার বিধ্বংসী ভূমিকম্প। ভূমিকম্পটি 1960 সালে 9.5 মাত্রায় ভালদিভিয়ায় আঘাত হানে। ভূমিকম্পটি প্রায় 10 মিনিট ধরে চিলির এই শহরকে কাঁপিয়েছিল। ঘটনায় প্রায় 6000 জনের মৃত্যু হয়। ভালদিভিয়ায় অর্ধেকের বেশি বাড়িঘর ভেঙে পড়ে। এই ঘটনার পরের দিন আবার আফটার শকের প্রভাবে প্রায় 9.5 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। বিংশ শতাব্দীর সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প এটি। ঘটনাটিতে প্রায় 20 লাখ মানুষ ঘরছাড়া হয়ে যায়, প্রায় 3000 জন আহত হয়। ভূমিকম্পে প্রায় $480 কোটি ক্ষতি হয়। ভূমিকম্পের পরপরই ভয়াবহ সুনামি আঘাত হানে। এতে প্রায় 61 জনের মৃত্যু হয়। তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে প্রিন্স উইলিয়াম সাউন্ডের ভূমিকম্প। ভূমিকম্পটি সংঘটিত হয় 1964 সালের মার্চ মাসের 27 তারিখে। ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে 9.2। প্রায় 4.5 মিনিট স্থায়ী হয় এই তীব্র কম্পন। এতে প্রায় 139 জনের মৃত্যু হয়েছে। স্থলে ফাটল এবং উদ্ধার অভিযানের ব্যর্থতার কারণে বেশ কয়েকটি এলাকায় বড় কাঠামোগত ক্ষতি হয়েছে। অ্যাঙ্কারেজ বিশেষ করে নিক আর্ম বরাবর বেশ কয়েকটি ভূমিধস হয়। অনেক দুর্বল অবকাঠামোর বাড়ি, ভবন এবং অন্যান্য স্থাপনার ব্যাপক ক্ষতি সাধন হয়। ভূমিকম্পের 3 সপ্তাহে হাজার হাজার আফটারশক হয়। প্রথম দিনেই প্রায় 11টি ভূমিকম্প হয়, যার মধ্যে সর্বোচ্চ মাত্রা ছিল 6.2। প্রায় 1 বছরের বেশি সময় ধরে এই ভূমিকম্পের আফটারশক চলমান ছিল। তালিকার তৃতীয় অবস্থানে রয়েছে সুমাত্রা ভূমিকম্প। ভূমিকম্পটি 2004 সালের ডিসেম্বর মাসে হয়, যার মাত্রা ছিল 9.1। ভূমিকম্পটি প্রায় 2,28,000 মানুষের প্রাণ কেড়ে নেয়। ভূমিকম্পটির স্থায়িত্বকাল ছিল 8 থেকে 10 মিনিট। 2,28,000 মানুষের থেকে 2 লাখ মানুষ শুধুমাত্র আচেহ প্রদেশেই মারা গেছে। সেই সময় ইন্দোনেশিয়ায় বেড়াতে আসা অনেক পর্যটকের মৃত্যু হয়। খাদ্য, বিশুদ্ধ পানি এবং চিকিৎসার অভাবের সাথে সাথে ত্রাণকর্মীদের উপর অমানসিক কাজের চাপ সব মিলিয়ে ভূমিকম্পের হতাহতের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। প্রত্যন্ত অঞ্চল যেখানে রাস্তা ধ্বংস হয়ে গেছে বা যেখানে গৃহযুদ্ধ চলছে, সেখানে সরবরাহ আনতে গিয়ে ত্রাণকর্মীদের মুখোমুখি হতে হয়েছে অনেক বাধার, যা মৃত্যুর তালিকাকে প্রসারিত করেছে। দীর্ঘমেয়াদী পরিবেশগত ক্ষতির পাশাপাশি গ্রাম, পর্যটন রিসর্ট, কৃষিজমি এবং মাছ ধরা জায়গাগুলো ধ্বংস হয়ে নোনা জলে প্লাবিত হয়েছে। তালিকার চতুর্থ অবস্থানে আছে জাপানের তোহোকুর ভয়াবহ ভূমিকম্প। ভূমিকম্পটি 2011 সালের মার্চ মাসে আঘাত হানে। এই কম্পনের মাত্রা ছিল 9.1। আবার মৃত্যু হয়েছে প্রায় 15,894 জনের, আর কম্পনটি স্থায়ী হয় প্রায় 6 মিনিট। 15,000 মানুষের মৃত্যু মূলত ভূমিকম্প পরবর্তী সুনামির জন্য হয়েছিল। সুনামিটি প্রায় 132 ফুট জলোচ্ছ্বাসের সৃষ্টি করে, যার ফলে প্রায় 4.5 লাখ মানুষ গৃহহীন হয়ে যায়। শুধু তাই নয়, ফুকুশিমার 3টি পারমাণবিক চুল্লি গলে যায়, আর তা থেকে বিষাক্ত তেজস্ক্রিয় ধোঁয়া পরিবেশে ছড়িয়ে পড়ে, যার কারণে মানুষজন ব্যবসা বাণিজ্য, ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। তালিকার শেষে রয়েছে রাশিয়ার কামচাটস্কির ভূমিকম্প। ভূমিকম্পটি 1952 সালের নভেম্বর মাসে আঘাত হানে। ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে 9। এ ঘটনায় প্রায় 10 থেকে 15,000 জনের মৃত্যু হয়। কামচাটস্কি প্রায় 3 মিনিট ধরে এ ভয়ঙ্কর কম্পন অনুভব করে। এতে প্রায় $10 লাখ সমপরিমাণ ক্ষতি হয়। ভূমিকম্পের পর যে সুনামি আঘাত হানে, সেই সুনামিতে জলোচ্ছ্বাসের উচ্চতা ছিল প্রায় 50 ফুটেরও বেশি। ভূমিকম্পটি রাশিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প। ভূমিকম্প হলে তাড়াহুড়া করা যাবে না। হাতের কাছে বালিশ থাকলে তাদের শক্ত করে মাথা চেপে ধরে রাখতে হবে। সম্ভব হলে কাঠের আসবাবের নিচে আশ্রয় নিতে হবে। আর সবচেয়ে ভালো হয় যদি খোলা আকাশের নিচে অবস্থান করা যায়। তবে বাসা বা অফিস থেকে বের হওয়ার সময় কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না এবং অন্যকে ব্যথা দেওয়া যাবে না।
শান্ত মাথায় ঠান্ডা মাথায় কাজ করতে হবে।